সলোমনের পরম গীত। পরম গীত ইহা সলোমনের। তিনি নিজ মুখের চুম্বনে আমাকে চুম্বন করুন, কারণ তোমার প্রেম দ্রাক্ষারস হইতেও উত্তম, তোমার সুগন্ধি তৈল সৌরভে উৎকৃষ্ট, তোমার নাম সেচিত সুগন্ধি তৈলস্বরূপ। এই জন্যই কুমারীগণ তোমাকে প্রেম করে, আমাকে আকর্ষণ করো। আমরা তোমার পশ্চাতে দৌড়িব। রাজা আপন অন্তপুরে আমাকে আনিয়াছেন। আমরা তোমাতে উল্লাসিত হইব, আনন্দ করিব। দ্রাক্ষারস হইতেও তোমার প্রেমের অধিক উল্লেখ করিব। লোকে ন্যায়ত তোমাকে প্রেম করে। ওই জেরুসালেমের কন্যাগণ, আমি কৃষ্ণবর্ণা কিন্তু সুন্দরী, কেদরের তাম্বুর ন্যায়, সলোমনের যবনিকার ন্যায়। তোমরা আমার প্রতি এরূপভাবে দৃষ্টি করিও না যে আমি কৃষ্ণবর্ণা, যে সূর্যই আমাকে বিবর্ণা করিয়াছে। আমার মাতৃপুত্রগণ আমার প্রতি কুপিত হইল, আমাকে দ্রাক্ষাক্ষেত্র সকলের রক্ষিকা করিল। আমার নিজ দ্রাক্ষাক্ষেত্র আমি রক্ষা করি নাই। হে আমার প্রাণ প্রিয়তম, আমাকে বলো, তুমি পাল কোথায় চড়াইতেছ? মধ্যাহ্নকালে কোথায় শয়ন করাইতেছ? আমি কেন অবগুণ্ঠনবতীর ন্যায় হইব তোমার সখাদের পালের নিকটে? ওই নারীকুল সুন্দরী, তুমি যদি না জানো, তবে পালের পদচিহ্ন ধরিয়া গমন করো এবং পালকদের তাম্বুগুলির নিকটে তোমার ছাগবৎসদিগকে চড়াও। ফরৌনের রথের এক অশ্বিনীর সহিত ওই মম প্রিয়তমে আমি তোমার তুলনা করিয়াছি। পেনি দ্বারা তোমার কপোল যুগল, হার দ্বারা তোমার কণ্ঠদেশ শোভাযুক্ত হইতেছে। আমরা তোমার জন্য সুবর্ণবেণী প্রস্তুত করিব, তাহা রৌপ্যের গ্রন্থি বিশিষ্ট হইবে। যখন রাজা সভায় বসিলেন, আমার জটা মাংসের সৌরভ বিস্তারিত হইল। আমার প্রিয় আমার কাছে গন্ধরস তরুগুচ্ছবৎ, যাহা আমার কোচ যুগের মধ্যে থাকে। আমার প্রিয় আমার কাছে মেদির পুষ্পগুচ্ছবৎ, যাহা ঐনগদীর দ্রাক্ষাক্ষেত্রে জন্মে। দেখো, তুমি সুন্দরী, ওই মম প্রিয়ে। দেখো, তুমি সুন্দরী, তোমার নয়ন যুগল কপোতের সদৃশ্য। হে আমার প্রিয়, দেখো, তুমি সুন্দর, হাঁ, তুমি মনোহর। আর আমাদের শয্যা হরিৎবর্ণ, অ্যারস বৃক্ষ আমাদের গৃহের কড়িকাষ্ঠ, দেবদারু আমাদের বর্গা।